Freelancer Rony, please pick up the call. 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 আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আমার মতো রিংটোন তৈরি করে বন্ধুদের তাক লাগিয়ে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। ইউটিউবের লেটেস্ট ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, এই কাজটি করতে হলে আমাদের জাস্ট একটি সাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি সেখানে ক্লিক করে জাস্ট এই পেজে আসার পরে জাস্ট এখানে ক্রিয়েট ইওর নেম রিংটোনে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট ইওর নেম রিংটোনে ক্লিক করার পর জাস্ট একটু নিচের দিকে আসবেন। তো এখানে 3টি স্টেপ ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে আপনার নাম দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি এখানে। তো ভিউয়ার, আমি এখানে আমার নামটি দিয়েছি, তারপর জাস্ট যেরকম আছে সেরকমই থাকবে এবং 3 নম্বর অপশনে অর্থাৎ স্টেপ 3তে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে জাস্ট নিচেরটি আইফোন রিংটোনে ক্লিক করে মেক রিংটোনে ক্লিক করে দিবেন। তো মেক রিংটোনে ক্লিক করার পর জাস্ট একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্লে করার সুযোগ দিয়েছে। তো এখানে আপনি প্লে করে আপনার রিংটোনটি শুনে নিতে পারবেন। তো এক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। তো ভিউয়ার, এখানে শুনতে পাচ্ছেন আমার রিংটোনটি কিন্তু বাজছে। তো এখান থেকে আমি রিংটোনটি কিভাবে ডাউনলোড করব? তো ডাউনলোড করার জন্য জাস্ট এখানে ডাউনলোড MP3-তে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেই আমার রিংটোনটি আমি ডাউনলোড করে নিতে পারবো। এছাড়া এখানে কাস্টমাইজে ক্লিক করে আপনি আপনার নাম চেঞ্জ করতে পারেন বা বিভিন্ন ধরনের মেসেজও এখান থেকে সেট করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।